এখানে রাইস কুকারের কুকিং লাইটটি জ্বলতেছে না। এটা একদম খুব সহজভাবে ঠিক করতে পারবেন আপনারা পুরো ভিডিওটি একবার দেখলেই। এখানে সব কিছুই ঠিক আছে, শুধু কুকিং লাইটটি জ্বলতেছে না। তো দেখুন, আমি এই যে সুইচটি হাত দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, সাধারণত এখানেই প্রবলেম ছিল। তো এটা এখন দেখুন ঠিক হয়ে গেল। আবার আপনাদেরকে লাইন দিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এখন কুকিং লাইটটি জ্বলতেছে।